হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আবারও নিয়ে এলাম নতুন আরেকটি রেসিপি। ঘরোয়া উপকরণ দিয়েই আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন সালাদ রেসিপি। তো চলুন শুরু করি। এখানে আমি নিয়েছি জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া পাতা, গোলমরিচের গুঁড়া, তেজপাতা আর চিকেন। এখন এই চিকেন পানি দিয়ে বয়েল করতে বসিয়ে দেব। আর এই চিকেন বেশিক্ষণ বয়েল করা যাবে না, আমি 7 থেকে 8 মিনিট এই চিকেন বয়েল করে নেব। চিকেন সালাদ বানাতে যে সবজিগুলো লাগবে চলুন এক নজর সেগুলো দেখে নেই। কেটে নিচ্ছি পেঁয়াজগুলো একটু এইভাবে মোটা মোটা করে কেটে নিতে হবে। এবার নিয়ে নিচ্ছি শশাগুলোর মুখ বরাবর কেটে ঠিক এইভাবে দুভাগ করে নেব। নিয়ে এরকম পাতলা পাতলা করে কেটে নিব। আমারটা একটু মোটা হয়ে গেছে, আরও পাতলা করে কাটতে হবে। এই চিকেন সালাডটা বানাতে যতটা সহজ, খেতেও খুবই সুস্বাদু। এইভাবে চিকেন সালাডটা তৈরি করে দিলে বাচ্চারাও খুব পছন্দ করবে। এবার নিয়ে নিচ্ছি গাজরের চামড়া আমি আগে থেকেই ছিলে নিয়েছিলাম। এবার মুখটা কেটে ফেলে দিয়ে গাজরও ঠিক এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। গাজরের পর এবার নিয়ে নিচ্ছি লেটুস পাতা। এই লেটুস পাতা আপনারা যে কোনো সুপার শপে পাবেন। আর এই সব সবজিগুলো আমি আগে থাকতেই ধুয়ে পানি একটা ঝুড়ির মধ্যে রেখে নিংড়িয়ে নিয়েছিলাম। এখন একটু দেখতে ভালো লাগার জন্য এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আপনারা চাইলে চেরি টমেটোটাও ইউজ করতে পারেন। সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে রাখার পরে পানি শুকানোর পরে একটা তয়লা দিয়ে মুছে নিলে ভালো হয়, তাহলে সালাডটা অনেকক্ষণ রেখে দিলে পানি উঠে না। এবার নিয়ে নিচ্ছি চিকেনগুলো ঠিক এইভাবেই আমি টুকরো করে নেব। চিকেনগুলো ম্যারিনেট করে নেওয়ার জন্য এখানে নিয়ে নিচ্ছি অলিভ অয়েল আর লবণ, গোলমরিচের গুঁড়া, সামান্য একটু অরিগ্যানো, আর রঙটা ভালো আনার জন্য দিয়ে দিচ্ছি 1/2 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া। এবার আমি এই সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা সেই চিকেনগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন কত সুন্দর মিশানো হয়েছে। এবার আমি একটি প্যানে দিয়ে এগুলো আমি ফ্রাই করে নিব। আর ফ্রাই করার সময় দিয়ে দিচ্ছি সাথে বাদাম আর ডাবলি। এই ডাবলি আমি আগেই লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। আপনারা চাইলে ছোলার বুটটাও এখানে ইউজ করতে পারেন। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এগুলো বেশিক্ষণ ফ্রাই করা যাবে না, জাস্ট 3-4 মিনিট ফ্রাই করতে হবে। ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। এখন সব সবজির সাথে এইগুলো মিশিয়ে নেব। মিশানোর আগে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য বিট লবণ। কাঁচামরিচটা না দিলেও চলবে, আমার বাচ্চারা ঝাল খেতে পছন্দ করে, তাই আমি কাঁচামরিচটা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। তো তৈরি হয়ে গেল খুবই হেলদি চিকেন সালাদ। আশা করছি আমার আজকের এই চিকেন সালাদের রেসিপিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্তই সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেন নিত্য নতুন এরকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। কষ্ট করে ফুল ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।